সেটা তো একটু ভালো মতো ধুয়ে দাও। এই যে আমার হাতে, হ্যাঁ এবার ঠিক আছে। দাও মোটা, যেটা দিবা। অনেক উপরে তো। না আমি তো বাবা আমার গোসল করে আমার শান্তি লাগে না, আমার এমনি ঠিক করে আমার ঠান্ডা লাগে। সেটু গাছটা মাইসা দেখো আমি দিচ্ছি ভালো ছিল। বড় হয়ে গেছে তো আবার। হ্যাঁ বড়টা বাবা না একবার কি ডাল ছিঁড়ে ফেললো। হ্যাঁ এগুলা কিলা কোথায় কোনগুলা? এটা তো আমলকি গাছ। ও আমলকি। সিম গাছ বাবা দিছি আমলকি গাছের উপরে। ডালিম গাছে ডালিম বড়া খাওয়া যায়। কবে কি করছো খালি আমার বড় গাছটা তুমি দাও দাও। ওই বাই না। ওই যে উপরে রাখলো বাই বলো। ওই পুরো রেডি আই না। এই জায়গায় আই না দিয়ে দিও। জাল দিয়ে পুরোটা হইছে। তুমি তো আমরা দুন্দুল গাছ লাউ গাছের গুলি বাবা অনেক জালি দিছি বুঝছো না? সবজি বাগান ফুলের বাগান উপরে তাও যদি না